না না, এই চিকেন প্যাটিসগুলো বানাতে কোনো রকম মাইক্রোওভেন বা ওটিজি লাগেনি। বাড়িতেই সকলের জন্য অনেকগুলো চিকেন প্যাটিস একসাথেই বানিয়ে নিয়েছিলাম খুব সহজ পদ্ধতিতে। 1.5 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে 4 চামচ মতো সাদা তেল, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ময়ম দিয়ে একটু নরম করে ডোটা মেখে রেখেছি আধ ঘন্টা। এদিকে তেলের মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, একটু গাজর, তার সাথে কাঁচা লঙ্কা, রসুন ভালো মতো করে নাড়াচাড়া করে চিকেনের কিমা দিয়ে নাড়াচাড়া করে ম্যাগি মশলা, একটুখানি টমেটো সস আর বাটার দিয়ে নামিয়েছি। তেলের মধ্যে কর্নফ্লাওয়ার গোলানো একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। ভাঁজটাই হলো আসল। কর্নফ্লাওয়ার দিয়েই ময়দার লেচিগুলোকে বেশ পাতলা করে বেলে নিতে হবে। প্রথমে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে তার মধ্যে আরেকটু শুকনো কর্নফ্লাওয়ার, আর যেমনটা ভাঁজ দেখাচ্ছি একটু স্লো করে সেরকম ভাঁজ করে নিয়ে এই প্যাটিসগুলো বানাতে হয়। শেষে চারিধারে একটু জল লাগিয়ে পুরটা ভরে ভাঁজ করবে। তেলের টেম্পারেচার থাকবে একদম লো। ব্যাস, বাড়ি সকলের জন্য প্যাটিস তৈরি। এটা বানিয়েও রাখা যায়, আর সাথে সাথে গরম গরম খেতে তো দারুণ মজা।